ପିଲାମାନେ ଆଜି ଆମେ ଏଇ ଭିଡ଼ିଓରେ ମେନ୍ସୁରେସନ୍ର ସମକୋଣୀ ତ୍ରିଭୁଜ ବା ରାଇଟ୍ ଆଙ୍ଗେଲ୍ ଟ୍ରାଙ୍ଗେଲ୍ ରଖିଛି ପ୍ରଶ୍ନ ଉତ୍ତର କରିବା। ଦେଖ ଏଇଟା ହେଉଛି ସମକୋଣୀ ତ୍ରିଭୁଜ, ତୁମେ ତ ଜାଣିଛ ସମକୋଣୀ ତ୍ରିଭୁଜ କାହାକୁ କୁହାଯାଏ କ'ଣ। ତାହେଲେ ଯେଉଁ ତ୍ରିଭୁଜର ତାହେଲେ ଗୋଟିଏ କୋଣ କ'ଣ ଥାଏ, 90 ଡିଗ୍ରୀ ଥାଏ, ତାହେଲେ ତାକୁ କ'ଣ କହିବା ଆମେ ସମକୋଣୀ ତ୍ରିଭୁଜ। ତାହେଲେ ଦେଖ ଏଇଟା ହେଉଛି ଗୋଟେ ସମକୋଣୀ ତ୍ରିଭୁଜ। ଆଉ ଦେଖ ଏଇଟା କ'ଣ ମାଗିଛି, ଦେଖ ଏ ପ୍ରଶ୍ନଟା କ'ଣ କହିଛି, ଦି ସାଇଡ୍ ଅଫ୍ ଏ ରାଇଟ୍ ଆଙ୍ଗେଲ୍ ଟ୍ରାଙ୍ଗେଲ୍ ଆର୍ 5 cm, 12 cm ଏଣ୍ଡ 13 cm, ଦି ଏରିଆ ଅଫ୍ ଦିସ୍ ଟ୍ରାଙ୍ଗେଲ୍। ତାହେଲେ ଗୋଟିଏ କ'ଣ କହିଛି, ଗୋଟିଏ କ'ଣ ନା ଗୋଟିଏ ବାହୁ 15 cm, ଗୋଟେ ହେଉଛି 12 cm, ଆଉ ଗୋଟେ ହେଉଛି 13 cm। ତାହେଲେ ତା'ର ଏରିଆ ବା କ୍ଷେତ୍ରଫଳ ମାଗିଛି। ଦେଖ ତୁମେ ଜାଣିଛ, ମୁଁ ଦେଖ ତୁମେ ଯଦି ପ୍ରଥମ ଭିଡ଼ିଓଟା ମେନ୍ସୁରେସନ୍ର ପ୍ରଥମ ପାର୍ଟଟା ଦେଖିନଥିବ ତାହେଲେ ସେଟାକୁ ନିଶ୍ଚୟ ଦେଖିବ। ଆମେ ସେଠି ଗୋଟେ କ'ଣ ଟ୍ରିପ୍ଲେଟ୍ ବିଷୟରେ ପଢ଼ିଛେ, ତାହେଲେ ସେଇଠୁ ତୁମେ ବହୁତ କିଛି ଶିଖିପାରିବ। ଦେଖ ଏଇ ଯେଉଁ ଗୋଟେ ଏଇ ରାଇଟ୍ ଆଙ୍ଗେଲ୍ ଟ୍ରାଙ୍ଗେଲ୍ରେ ତୁମେ ଏଠି ଗୋଟେ ଟ୍ରିପ୍ଲେଟ୍ ଲଗେଇବ, କେମିତି ତୁ କ'ଣ ଜାଣିଛ ଯେ ଦେଖ ଯେଉଁଟା ହେଉଛି 90 ଡିଗ୍ରୀ ଅଛି ତା'ର ସମ୍ମୁଖୀନ କ'ଣ ସମ୍ମୁଖୀନ ବାହୁଟା ସେଇଟା ହେଉଛି କ'ଣ, ସେଇଟା ହେଉଛି କର୍ଣ୍ଣ। କର୍ଣ୍ଣ ବା ତାକୁ କ'ଣ ଏଇଚରେ କ'ଣ ହାଇପୋଟେନସ୍ କୁହାଯାଏ। ଆଉ ଗୋଟେ ଥାଏ ଭୂମି, ଏଇଟା ହେଉଛି କ'ଣ, ଏଇଟା ହେଉଛି ଭୂମି, ଭୂମି ବା ତାକୁ କୁହାଯାଏ କ'ଣ ବେସ୍। ଆଉ ଗୋଟେ ହେଉଛି ଲମ୍ବ, ଲମ୍ବ ବା ତାକୁ କ'ଣ କୁହାଯାଏ ପି। ତାହେଲେ କର୍ଣ୍ଣଟା କ'ଣ ସବୁବେଳେ ଏଇ ଯେଉଁ ଦୁଇଟା ବାହୁରୁ ତାହେଲେ ଏଇଟା ହେଉଛି ସବୁଠୁ ଲମ୍ବ, ମାନେ ଦେଖ ଯେହେତୁ ମାନେ କ'ଣ ଜାଣିଛ ତୁମେ, ଗୋଟିଏ ତ୍ରିଭୁଜର ଯେଉଁ କୋଣଟା ହେଉଛି ତା'ର ବଡ଼ କ'ଣ ଥିବ, ତା'ର ସମ୍ମୁଖୀନ ବାହୁଟା ହେଉଛି ସବୁଠୁ ବଡ଼। ଦେଖ 5, 12 ଆଉ 13, ତ କେଉଁଟା ବଡ଼ ହେଉଛି 13, ତାହେଲେ ଏଇ ଯେଉଁ କର୍ଣ୍ଣ ଆମର ପାଇଁ ଗଲା କେତେ 13। ଆଉ ଦେଖ ଏଇ ଯେଉଁ 5 cm ଆଉ 12 cm, ତୁମେ ଏଇଟା ଯେକୌଣସି ଗୋଟେ ନେଇପାରିବ, ଧର ପିଟା ତୁମେ ନିଅ 5, ତାହେଲେ ଭୂମିଟା କେତେ ନେବ, ଏଇଟା ହେଉଛି 12, ବା ଏଇଟାକୁ 12 ନେଇପାରିବ। ମାନେ ଦେଖ ତୁମେ ଯଦି ତ୍ରିଭୁଜଟା ଏଇଭଳିଆ ବନେଇବ ତାହେଲେ ଏଇଟା ଯଦି 13 ହୁଏ, ତାହେଲେ ଦେଖ ଏଇଟା ହେଉଛି ଲମ୍ବଟା କ'ଣ ଅଛି ଅଧିକ ଅଛି, ମାନେ ଲମ୍ବ ଅଧିକ ଅଛି, ତେଣୁ ଏଇଟା କ'ଣ ହେବ 12 ହେବ, ଏଇଟା ହେବ କ'ଣ 5। ଯଦି ତ୍ରିଭୁଜଟା ଏଇଭଳିଆ ଥିବ, ଯଦି କରିଥିବ ତାହେଲେ ଏଇଟା ଧର 13 ତ କ'ଣ ରହିଲା, ତାହେଲେ ଏଇଟା କ'ଣ ହେବ ଉଚ୍ଚ ଲମ୍ବଟା ହେଉଛି 5 ହେବ, ଆଉ ଏଇଟା କ'ଣ ନେବ, ଏଇଟା ହେଉଛି 12 ନେବ, ବୁଝିଲା। ଦେଖ ଏଇଟା ପାଇଗଲ, ତାହେଲେ କ'ଣ ହେଲା 5, ଲମ୍ବ ହେଉଛି 5, କର୍ଣ୍ଣ ହେଉଛି କେତେ 13, ଭୂମି ହେଉଛି 12। ଏଇ ଯେଉଁ ଦେଖ ସମକୋଣୀ ତ୍ରିଭୁଜର ଆମେ କ୍ଷେତ୍ରଫଳ ସୂତ୍ର କ'ଣ ଜାଣିଛେ, କ୍ଷେତ୍ରଫଳ ବା ତାକୁ କୁହାଯାଏ ଏରିଆ, ଏରିଆ ହେଉଛି ହାଫ୍ ଗୁଣନ ଭୂମି ଗୁଣନ କ'ଣ ଉଚ୍ଚତା, ବା ତାକୁ ସର୍ଟରେ କେମିତି କୁହାଯାଏ, ଏରିଆ ସମାନ କ'ଣ ହାଫ୍ ଇଣ୍ଟୁ, ଦେଖ ଭୂମି, ଭୂମିଟା ହେଉଛି ବେସ୍, ଇଣ୍ଟୁ ଲମ୍ବ, ଲମ୍ବଟା ହେଉଛି ପି। ତାହେଲେ ଦେଖ ଏଠି ହାଫ୍ ଭୂମି ଆମର କେତେ ପାଇଲେ, ଏଇଟା ହେଉଛି 12, ଉଚ୍ଚତା କେତେ ଏଠି 5, ଏଇଟା ଯଦି କାଟିଦେବା 212 ଆଉ 56 କେତେ 30, ତାହେଲେ 30 cm², ଏଇଟା ହେଉଛି ଆମର କ'ଣ କ୍ଷେତ୍ରଫଳ। ତା'ପରେ ପ୍ରଶ୍ନ ଦେଖିବା, ଦେଖ ଏଠି କ'ଣ କହିଛି, ଦି ଏରିଆ ଅଫ୍ ରାଇଟ୍ ଆଙ୍ଗେଲ୍ ଇଜ୍ 30² cm ଆଣ୍ଡ ଲେନ୍ଥ ଅଫ୍ ହାଇପୋଟେନସ୍ ଇଜ୍ 13 cm, ଫାଇଣ୍ଡ ଦି ଲେଷ୍ଟ ଲେନ୍ଥ ଅଫ୍ ସ୍ମଲେଷ୍ଟ ସାଇଡ଼। ଦେଖ ଏଠି କ'ଣ କହୁଛି, ଦେଖ ଏଇଭଳିଆ ଗୋଟେ କ'ଣ ଅଛି, ସମକୋଣୀ ତ୍ରିଭୁଜ ଅଛି, ହାଇପୋଟେନସ୍ ଦେଇଛି କେତେ, ଏଇଟା ହେଉଛି 13 ଦେଇଛି, ଆଉ ଏହା ଦେଖ ଏହାର ଏରିଆ ଦେଇଛି କେତେ, ଏରିଆଟା ଦେଇଛି 30 cm². ତାହେଲେ ସବୁଠୁ ଯେଉଁ ସାନ ସାଇଡ଼ଟା ସେଇଟା ହେଉଛି କେତେ, ଦେଖ ତୁମେ ସେଇ ଟ୍ରିପ୍ଲେଟ୍ କଥା ଭାବ, ଏଠି ଯେହେତୁ 13 ଅଛି କେଉଁଟା 13 ହେଲେ କେଉଁଟା ଲାଗିବ, ଦେଖ ମାନେ 5 ଆଉ 12 ଆଉ 13, ଏଠି 13 ଦେଇଦେଇଛି, ତାହେଲେ ଏଠି କ'ଣ ହେବ, ଏଠି 12 ହେବ, ଏଠି 5 ହେବ। ତାହେଲେ ଦେଖ ତୁମେ ଟେଷ୍ଟ କରିଦିଅ, ଏଠି ଯଦି ହାଫ୍ ଇଣ୍ଟୁ କ'ଣ ଥାଏ ହେଉଛି ପି ଇଣ୍ଟୁ ବି, ହାଫ୍ ଇଣ୍ଟୁ ପିଟା ପରପେଣ୍ଡିକୁଲାର କ'ଣ 5 ନିଅ, ବି କେତେ 12, ଏଠି କାଟିଦେଲେ କେତେ 6 × 5 = 30 ଆସିଯାଉଛି ଆମର। ତାହେଲେ ଆମର ଅପସନ୍ କେତେ ହେବ, ଏଇଟା ହେଉଛି 1 ହେବ,
আর নহলে তোমার এটাকে কেমতি কাটবো দেখো, তুমি তো পাইগুলো এটি কোন দিয়েছি উচ্চতা দিয়েছি, এটি দেখো চিন্তা করো তোমার এটি 13 দিয়েছি মানে, আর অপশন দেখো এটি আমার 3 আর 4 তো টোটালি হব না মানে 13 দিয়েছি মানে তার কোন আর যে আমার যে পড়িছে যে প্রথম ভিডিওতে কোন তার কম্বিনেশন কত 5 আর 12 তারপরে এরিয়া যেহেতু কোন দিয়েছি 30 দিয়েছি মানে কোন হব আর হাফরে গোটে সংখ্যা কো কাটিব সেটা কোন মানে 12 কো কাটি দেব তাহলে 6 হব আর সানটা কোন নিয়ে যাব 5 যেমন স্মল সাইজ সেটা 5 6 35 এবারে তুমি চিন্তা করে করি পারিব তারপর প্রশ্ন দেখো এই প্রশ্ন কোন কইছে দেখো পেরিমিটার পেরিমিটার অফ রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল ইজ 60 এন্ড ডায়াগোনাল ইজ 23 cm फाइंड द एरिया ऑफ द ट्रायंगल त देखो राइट एंगल ट्रायंगल हेटा देउ छी राइट एंगल ट्रायंगल तबर कहू छी यार पेरिमीटर देसी 60 आ डायगोनल देखो डायगोनल माने कटा कर्ण एटा देसी केते 26 तले एरिया बाहर करबो एटी 26 माने तुमे देखो एटा 26 केमति हबो एउटा चिंता करो ए जो हमर नेथरे थोर कॉम्बिनेशन केमति 5 12 आ 13 तुमे धरि न एटी देखो 26 माने এটি হচ্ছে 13 ধর হলা মানে কেমতি ধরিব এই যে 26 র আমরো তার কোন কোন সব ফ্যাক্টর আছে মানে 13 মানে 13 গুণে কোন হবো যেটা হচ্ছে ফ্যাক্টর মানে কোন যেটা হচ্ছে গুণনীয়ক 26 গুণনীয়ক 13 2 13 গুণে 26 তাহলে দেখো পাই গেল 13 এটা 13 র কত কত গুণ 26 সেই বড়া এটি 13 মানে এটা কত হবে দেখো আমরা এই ভুলে কন্ডিশন মানে এটি যদি 12 হবো 12 গুণন 2 কত দিও কত হলা 12 গুণন কত 24 এটি 13 12 এটি তাহলে কত হবে 5 তাহলে 5 আর সেই বড়া 2 গুণাটা কত হবে 5 গুণন 10 এবে মিশাই দিও মানে দেখো পেরিমিটারটা কোন হয় দেখো সব গুড়া কো মিশাই দিলে কোন হবে এটা হচ্ছে আমার সেটা হচ্ছে পেরিমিটার মানে তার যেতে সব বাহু গুড়া কো মিশাই দেবা যেতে সেটা হচ্ছে তার পেরিমিটার এবে মিশাই দিও আমার এটি কত 60 দিছি এটা ঠিক হচ্ছে কি না দেখো এ হচ্ছে 26 আর 24 एक तेला ये होची 50 हैला 50 10 60 तले ठीक आमे जोटा धरिछे गो अनुमान कनेला जे कोन एटा होची 13 तले एटा 12 हो ये 5 हो तले पाई गला हमरा एटा आसु के केते 6 तले बे आमे क्षेत्रफल बा एरिया पाई जबा एरिया सूत्र कोन हा गुणन भूमि भूमि केते एटा होची हमरा होची 24 आउ उच्चता उच्चता केते एटा होची 10 तले ठीक काटि दियो एटा होची केते 12 গুণে 24 হবো আর এরিয়া কত হবো 12 গুণে 10 এটা হচ্ছে 120 এটা হচ্ছে আনসার যদি আমরা পুরোনো মেথড করবা তাহলে বহুত লম্ব হব মানে তুমি ফার্স্ট কোন করিব পেরিমিটার রু দৈর্ঘ্য প্রস্থ বার করিব কর্ণ মানে বহুত ফর্মুলা গলা পরে তুমি যেগরি এরিয়া কো পৌঁছব আর তুমি পূজা কোন সে পরীক্ষা রে তুমি যে করছ এত সময় নাই মানে কোন বেসিক রে তুমি করিবার হ্যাঁ কত শর্টকাট রে করিপারিব তাহলে সেই মেথড আমি তোমাকে শিখাই দেউছি তাহলে আনসার আমার কেউ উঠাবো আনসার হচ্ছে 1 তারপর প্রশ্ন দেখো দেখো এই প্রশ্ন কোন কইছি দি বেস অফ ট্রায়াঙ্গেল ইজ 15 সিএম এন্ড হাইট ইজ 12 সিএম দি হাইট অফ অ্যানাদার ট্রায়াঙ্গেল ইজ ডাবল দি এরিয়া হ্যাভিং দি বেস ইজ 20 সিএম তাহলে দেখো এটি দুইটা ট্রায়াঙ্গেল আছে এটা গোটা হচ্ছে আর গোটে বড় আছে দেখো প্রথম ট্রায়াঙ্গেল রতার দে দিছি কোন তার বেস হচ্ছে 15 এটা হচ্ছে বেস মানে কোন ভূমি হচ্ছে 15 আর হাইট হাইটটা যেটা লম্ব এটা হচ্ছে কত 12 দিছি আর এটা কোন কইছি আর যে গোটে ত্রিভুজ আছে তার ইহার ক্ষেত্রফল রে ইহার দুই গুণ বুঝেলা কিন্তু ইহার বেস এই যে ভূমিটা কত এটা হচ্ছে 20 এটা কইছি তাহলে আমার কোনটা মাগছি তার হাইট মাগছি তাহলে কত হবে দেখো আমি এই যে ফার্স্ট ত্রিভুজর আমি তার যদি ক্ষেত্রফল কাটবা কত যাহা পূরণ কত লম্ব প্রস্থ মানে ধর মানে ভূমি ভূমি আর উচ্চতা 15 গুণ 12 সেইভাবে এর কত হব এর হচ্ছে দেখো এর কুছি দুই গুণ মানে এর ফার্স্ট কত ক্ষেত্রফল কাটি দাও এটা হচ্ছে হা গুণন ভূমি ভূমিটা কত দিছি কুড়ি আর উচ্চতা এটা মাগিছি কিন্তু এর দুই গুণ কে ইয়ে মানে এটার দুই গুণ
কদলে তাহলে কম হিসাবে এটা সমান হিসাব বুঝলা, মানে এহার আর এটার কোন দুই গুণ হচ্ছে কেতে, মানে এই ক্ষেত্রফল দুই গুণ হলে তাহলে সমান হয়ে গেলা। এবার আমরা কোন করিবা দেখো, কাটাকাটি করিদেবা, তারপরে এইচ বাহার করিদেবা। এটি কোন কোন দেখো কটি যাব, এটি কাটি দিও, এটি হাফ হাফ কটি যাব, তারপরে এটি দুইরে কাটি দিও, 212। আর কোন কটিব ছ, দুই এটা হচ্ছে তিনটা করে দেবো, কেতে 2 3 6 এটা হচ্ছে 10। পুনি তাকে 5 কাটি দিও, 5 এটা কেতে হবে, 5 3 না 5 × 10 এটা হচ্ছে 5 3 15। তাহলে এইচ সমান কেতে হবো 3 × 2, না এটা হচ্ছে 3 3 3 কেতে 3 3 9, আর 9 × 2 কেতে 18। তাহলে আমরা এটি কেতে এটা আসবে আমরা 18, কারো এইটা এই যে আর এটা কেতে আসবো 18 আসবো হাইটটা, ঠিক আছে। তারপর প্রশ্ন দেখে হবে, দেখো প্রশ্ন কম হচ্ছে দি সাইড অফ ট্রাঙ্গেল হ্যাভিং এরিয়া কেতে 777.6 স্কোয়ার সেম, আর দি রেশিও 3:4:5, দি প্যারামিটার অফ দি ট্রাঙ্গেল। তাহলে দেখো এটি ট্রাঙ্গেল গোটে দিয়েছি, আর তার কম করছে কেমতি রেশিও রয়েছে, তার যে বাহুর যেতে সব রেশিও মানে কম 3:4:5, তাহলে এটাকে ধরে নাও 3x, এ হব 3:4:5 মানে 3x 4x, তাহলে এটাকে ধরে নাও কম 3x, এটাকে ধরব 4x, তাহলে এটাকে ধরব কম এটা হচ্ছে 5x। আর এরিয়া দিয়েছে কত, 7776 সেন্টিমিটার স্কোয়ার, প্যারামিটার বাহার করার পাই কইছে। দেখো তুমি এবে কাটি দিও এর যদি আমার এরিয়া কেতে হব হাফ ইনটু ভূমি, ভূমি এলাকা কেতে 3x, উচ্চতা কেতে 4x, যদি এটি কাটি দেবা কেতে 2টা কাটি দিলে 3 × 2 কেতে হচ্ছে 6x স্কোয়ার, এরিয়া হচ্ছে 6x স্কোয়ার, কিন্তু দিয়ে দিছি আমার দেখো আমি এটু যে বাহার করলে রেশিওরু 6x স্কোয়ার ইকুয়াল টু কেতে, এটা হচ্ছে তার ভ্যালু দিয়ে দিচ্ছি কেতে 7 7 7 6। যদি এক্স ভ্যালু আমি বাহার করিবা কেতে হব দেখো, ফার্স্ট কাটি দিও এটি, এটি 5 6 কাটি দিলে এটি তোমার আসিযাব 1296, তাহলে এক্স কে সমান কেতে আসবো 1 2 1 2 9 6, আর এক্সটা কেতে আসিব 1 2 9 6 র কোন হব তার রুট ওভার, তাহলে এটা কেতে এক্স রুট ওভার মানে কেতে এটা হচ্ছে 36, তাহলে এক্স র আমি ভ্যালু পাইলে কেতে 36। এবার কোন কইছি তার প্যারামিটার, প্যারামিটারটা কোন হব আমার প্যারামিটার কেম সবুটা মিশিয়ে দেবো, মানে এ বাহু প্লস এ বাহু ভাই হব, তাহলে কেতে হবে দেখো 5 4 9, আর 9 3 কেতে 12, 12x, তাহলে 12x সমান কেতে সেটা বাহার করবা পাই কইছি, মানে এক্স এর তো মূল্য জানিছি, তাহলে 12 × x এলা কেতে 36। সেটাকে যদি দেখো তুমি গুণন কর দাও কেতে হবো, এটা আসিব 4 3 2, এটা নিজে তুমি গুণন কর দাও, তাহলে এটা হচ্ছে আমার অ্যানসার, এটা প্যারামিটার মাগিছি। তারপর প্রশ্ন দেখো, দেখো কোন কইছি দি হাইপোটিনোস অফ রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল ইজ 39 সেম, দি ডিফারেন্স অফ অদার টু সাইড ইজ 21, দি এরিয়া অফ দি ট্রায়াঙ্গেল। তাহলে দেখো এটি গোটে সমকোণী ত্রিভুজ অছি, তা যে হাইপোটিনোস বা কর্ণটা কেতে দিয়েছি দেখো 39 39 দিয়েছি, মানে তুমি সে কোন হবো 39 র আমি তার ফ্যাক্টর বা গুণ নেব কি গোটা আসব, তুমি জানছো 13 13, মানে তুমি পাইযাব তাহলে এটি 12 হব, আর গোটে কেতে 5 হব, তো এটি 39, মানে এটি যদি এটা 13 হয় মানে 13 র কেতে গোণা 13 3 39 হব, তাহলে এটি 13 মানে এটাকে ধরে নিও 12, আর এটাকে নদীয় 5, দেখো 12 র 3 গুণাটা কেতে আসব 12 3 36, আর 5 র 3 গুণাটা কেতে আসব 5 3 15। এবার লক্ষ্য করে এমানক মধ্যে ডিফারেন্সটা কেতে 21 আসুথিব, এটা কেতে দেশি যে কোন দি ডিফারেন্স অফ টু সাইড, দেখো
36 रु 15 गले के डिफरेंस 21 ताले आमे जेटा धरि नै थिले कोन एटा होछि 13 13 12 आ 5 ताले ठीक अछि ताले जो माग एथि कहितला जो दुइटा दुइटा साइड डिफरेंस होछि एटा भी ठीक अछि एबे तमे पाइ गेलो एटा होछि कोन हमर भूमि एटा होछि उच्चता एबे कोन होछि एरिया एरिया केते बुहा पूर्ण भूमि भूमिटा केते 36 आ उच्चता केते उच्चता होछि 15 जदि एटा काटि देबा केते 8 2 36 आ 8 15 को तुमे गुणन कर देबा केते हो एटा से हमर 270 सेम स्क्वायर एरिया तले कि हो हमर उत्तर तापर प्रश्न देखो देखो 8 टा को कहि छि द मेजर ऑफ साइड ऑफ राइट एंगल ट्रायंगल आर गिवन बाय कंजुगेटिव इंटीजर कंजुगेटिव इंटीजर माने तो बेटा देखो गोटे त्रिभुज रो हमरो कंजुगेटिव इंटीजर माने कोन केटा आसे प्रथम टा आसे 3 4 आ 5 एटा हमर कोन 3 4 5 होजे कंजुगेटिव इंटीजर माने जेटा लाइक कि रहबो ल क्रमागत तले धरो एठी नियो 3 एटा नियो 4 हमर सब बेले कोन जानिसे जे जेटा होची बडो एटा थिबो त बडो फेलु तले सेटा होची हमर कोन तले एठी पाइले 3 आ 4 भूमि आ उच्चता एटा पाइले एबे एरिया बाहर कर दो एरिया कोन हो हा पूर्ण भूमि भूमि केते 4 आ उच्चता केते 3 तमे देखो ए भितरो ए जो 5 टा लंब किबा कोन भूमि नबो नाही सबले एटा कोन नबो जेटा बडो वैल्यू सेटा होछ कोन नबो एबे देखो एटा 2 रे काटि दे 2 केते 2 2 4 आ एटा केते हिसाब 3 2 6 तले केते हो 16 सेम स्क्वायर एटा होछ हमर आंसर ता पर प्रश्न देखो देखो एटा कोन कहि दि रेशियो ऑफ एरिया ऑफ टू ट्रायंगल इज 4:3 दि रेशियो ऑफ हाइट इज 3:4 फाइंड दि रेशियो ऑफ बेस तले एटी कोन देखो कहि तले दुइटा कोन कहि अछि हमरो समकोण त्रिभुज ए मान को जो एरिया रो कोन दिछि एरिया रो होछि एटा रेशियो केते 4:3 दिछि आउ हाइट रेशियो के 3:4 दिसे धरिनो एटा 3:4 माने एटा धरिनो हाइट 3 माने ये केते 4 आ कोन मासे देर बेस माने कोन तर भूमि मान करो रेशियो मासे देखो भूमि तुमे धरिनो तर b1 एटा होछि केते b2 तले देखो ये होछि धरिनो त्रिभुज ए ये होछि बी तले हमें बाहर करबा ये बी रो देखो एरिया एरिया डा एटा कोन हो ए त्रिभुज एरिया होची हा पूर्ण भूमि भूमि केते b1 b1 और मागे माने कोन एटा देनी इनटू भूमि कोन उच्चता उच्चता होची 3 बाय केते ए जो बी बी रो कोन हो हा इनटू एटे कोन भूमि केते नसे b2 तले b2 गुण तर उच्चता देसे केते 4 एटा होची तर एरिया डा आ एटा बी रो एरिया तले एटा केते हमर रेशियो रे दे दिसि सेटा होछि केते 4:3 दिसि एबे देखो हम पाइ परबा बे कोन b1 b2 पाइ बजिबा तुम देखो एठी हम जदि हाफ हाफ काटि देबा एबे केते रहला देखो एठी देखो b1 बाय b2 समान केते हो देखो ए चारट बोझ गुणन होइ जबो चारटे हासंग गुणन होइ जबो आ तीनटे हासंग गुणन होइ जबो केते आसिबो 4 4 16 आ एटा का 3 3 9 तले b1 टा केते आसला 16 b2 टा केते आसला 9 एवडा लिखि परबा तले b1 रेशियो b2 समान केते आसे 16 अनुपात 9 एटा होछ हमर आंसर एटा मागे ता कोन रेशियो ऑफ देयर बेस तले केते आसला 16 अनुपात 9 ता पर प्रश्न देखो देखो एक प्रश्न कोन कहि छि दि गिवन गिवन दैट दि रेशियो ऑफ अल्टीट्यूड अल्टीट्यूड ऑफ टू ट्रायंगल एटी राइट हैंड ट्रायंगल कथा कहि नै जे कोन से गुटे त्रिभुज रो दुटी अल्टीट्यूड माने कोन जेटा होछि तार लंब लंब बा उच्चता उच्चता धर होला त केते होछि 4:5 दि रेशियो ऑफ देयर आ रेशियो एरिया रो रेशियो केते दिसि 3:2 दि रेट ऑफ देयर कोरेस्पोंडिंग बेस तले देखो एठी दुटा त्रिभुज दिसि राइट एंगल ट्रायंगल कथा कहि नै जे कोन से कोन होछि आ लंब एटा होछि हमर लंब लंबटा सब कोन होए देखो एठी 90 डिग्री होए
দেখো যেটা দেখছি দেখার যেহেতু আল্টিচুড মানে উচ্চতা, উচ্চতার রেশিও কেতে দিয়েছি, এটা হচ্ছে 4:5 ধরি নাও, এটা 4 হলে এলা কেতে 5। তারপরে কখন কৌশি দেয়ার এরিয়ার এরিয়া বি দিয়েছি কেতে, এর এরিয়া যদি 3 হয়ে এর মানে রেশিওরে দেখো 3 হয়ে এর কোন হট 2 তাহলে সেইভাবে বেশ মানে কোন এই যে ভূমির কোন হবে তার রেশিও মাগিছি। তুমি গোটে যেকোন ত্রিভুজর তার যদি উচ্চতা থিব আউ এ দেখো উচ্চতা হচ্ছে আউ কোন হচ্ছে ভূমি হচ্ছে তাহলে তার ক্ষেত্রফল সূত্র কোন এটা হচ্ছে হাফ ইনটু বসে ভূমি গুণন কোন উচ্চতা। তাহলে দেখো এই যে ভূমি এটি বি কোন ধরি নেব, এটা ধরি নেব এটা হচ্ছে বি ওয়ান আর এটা বি কেতে এটা হচ্ছে বি টু, তাহলে এর কেতে হব এটা হচ্ছে হাফ ইন্টু কোন বি ওয়ান ইন্টু এইচ এইচটা হচ্ছে কেতে 4 আর এটা কেতে হব হাফ ইন্টু ভূমি ভূমি কেতে বি টু এইচ কেতে 5। তাহলে এটা যদি এভাবে লিখি দেবা হাফ বি ওয়ান ইন্টু 4 বাই কেতে হাফ ইন্টু বি টু ইন্টু 5। এর রেশিও দেখো উপরটার এরিয়া রেশিও কেতে দিচ্ছি দেখো এটা হচ্ছে 3:4 মানে এটা কত 3/2 দেখো উপরটার কত 3 তলটা কত 2 এরিয়া। এবার সেগুলো কোন কব আমি কাটি দেবা এটি হাফ হাফ কটি গলা, তারপর সেগুলো এটা কোন হবো এই 5টা আসাঙ্গ গুলো নিয়ে যাবো, 4টা আসাঙ্গ গুলো নিয়ে গেলে আমি যদি পাই যাবো কত বি ওয়ান আউ বি টু র কত আসবে দেখো এটা কত 5 3 15 আর এটি কোন 4 × 8 তাহলে বি ওয়ান আউ বি টু যেমন আমি নিয়েছিলাম কোন এর ভূমি গুড়াকর রেশিও কত আসবে এটা হচ্ছে বি ওয়ানটা কত 15 15 রেশিও কত 8 আসবে এটা হচ্ছে আমার আনসার। এটা দেখো কোন কইছি করেসপন্ডিং বেসর মানে রেশিও মানে রেশিও কত আসলা 15:8। তারপর প্রশ্ন দেখো দেখো এটা কোন কইছি দি লেন্থ অফ থ্রি সাইড অফ রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল আর এক্স মাইনাস টু এক্স আর এক্স প্লাস টু রেসপেক্টিভলি ফাইন্ড দি ভ্যালু অফ এক্স। তাহলে কোন কইছি দেখো গোটে সমকোণী ত্রিভুজর তাহলে কোন দিছি তার তিনটা বাহু এইভাবে দিছি এক্স মাইনাস টু আর গোটে এক্স আর গোটে এক্স প্লাস টু দেখো এটা হচ্ছে কেমতি রয়েছে দেখো এক্স মাইনাস টু তারপরে এক্স তারপরে কেতে আছে এক্স প্লাস টু মানে আমার এটা কোন কনজিকিউটিভ রে রয়েছে কনজিকিউটিভ দেউছে মানে ধরো এটা ধরে নিও দেখো সবুট বড়টা কেটা হবো এক্স প্লাস টু তুমি জানিছ কর্ণটা সবুজ বড় হয়ে আর এটা ধরে নিও এটাকে যেকোনো গোটে নেবে হব তুমি ধরে নিও এটা হচ্ছে এক্স হেলা এক্স প্লাস টু কনজিকিউটিভ আমার কেউ আসে দেখো কনজিকিউটিভ আসে সাধারণত আমার 3 4 5 তাহলে এই কম্বিনেশনটা আসে আমার কোন এই যে ট্রিপ্লেটর তুমি এর 2 গুণ লেখা করে যাও যদি এটাকে ধরি নেওয়া কেতে আর 2 গুণ কেতে 3 × 6 এটি কেতে আসবে 4 × 8 আসবে আর 5 × কেতে 10 তাহলে কোন হবো সবগুলা আমি 2 গুণ করিদেলে। এবার দেখো এগুলা দেখো ডিফারেন্স এই যে যেমতি ধরি নেওয়া এই যে মঝিটা আসলে আমার এক্স এক্সকু যদি 8 হবো তার -2 গলে কেটে আসব 6 আসুছি 8 × 2 গলে 6 সেগুলা আউ কোন 8 হচ্ছে 8 রে যদি 2 প্লাস করিদেবা কেতে যাচ্ছি 10 হয়ে যাচ্ছি তাহলে এক্স ভ্যালু আমি যদি 8 নেবা তাহলে এগুলা ভ্যালু পাই যাবা তাহলে এক্সটা কেতে নেবা এটা হচ্ছে 8 তাহলে এটা কেতে যাব এটা হয়ে যাবে আমার এটা তো ভ্যালু দরকার নেই তুমি পাইগল যে কোন মানে ভ্যালু অফ এক্স এক্সটা তাহলে কেতে নেবা 8 নেবা তাহলে আমার অপশন 2 হচ্ছে আনসার। তারপর প্রশ্ন দেখো দেখো প্রশ্ন কুচি থ্রি সাইড অফ এ ট্রায়াঙ্গুলার ফিল্ড আর লেন্থ 15 20 25 লং রেসপেক্টলি ফাইন্ড দি কস্ট অফ সুইং সিড ইন দি ফিল্ড এট দি রেট অফ 5 রুপিজ পার স্কোয়ার মিটর। তাহলে দেখো কোন কুচি গোটে ফিল্ড অছি কোন সমকোণী ত্রিভুজর গোটে কোন অছি ফিল্ড অছি তার লেন্থ মানে যে মানে কোন যে আড়ি আড়ি গুড়া কত কিলোমিটার কেমতি দিয়েছি গোটে 15 মিটার গোটে 20 মিটার আর গোটে 25 মিটার তাহলে 25 তুমি ধরি এটা হচ্ছে কত এটা হচ্ছে লম্ব মানে
যেটা হচ্ছে আমরা কোন কর্ণ, কর্ণটা কত 25, তাহলে আমরা এটা কোন হবো লম্ব, লম্বটা তুমি যে কোনো গোটে ধরে নিও, এটা হচ্ছে 15 ধরে নিও, এটা যে কোনো গোটে নেই পারিব হেলা কর্ণ ও ভূমি, কিন্তু তুমি সবুলে বড় ভেলটা রাখো কর্ণর, এটি এটা হচ্ছে ভূমিটা হচ্ছে কত 20, তাহলে এর এরিয়া কত হবো হাফ ইনটু ভূমি গুণন উচ্চতা, উচ্চতা 15 লম্ব, এটি কাটি দেলে এটাকে 10 কাটি দেলে এটা কত হয়ে যাব 15 10, এরিয়া কত হল 150 সেন্টিমিটার স্কোয়ার। তারপর কোচি দেখো প্রতি স্কোয়ার কু 5 টাকা যদি খরচ হব, তাহলে দেখো যদি 1 সেন্টিমিটার স্কোয়ার এ খরচ কত টাকা হয়, 5 টাকা খরচ হয়, তাহলে আমার কত ওকে 150 সেন্টিমিটার স্কোয়ার ফিল্ড আছে, তাহলে কত খরচ হব, তাহলে এতকি গুণন 5 করে দেব কত 150 গুণন 5 কত 15 50 75 গোটে শূন্য, তাহলে এতকি টঙ্কা, তাহলে কত খরচ হব 750 টাকা। পিলা মানে ভিডিওটি যদি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেব। রয়েছে, ধন্যবাদ।